অনেক অনেক দিন আগে নীল সমুদ্রের একেবারে ধারে এক জেলে আর তার বউ একটি ছোট্ট ভাঙা কুঁড়ে ঘরে বাস করত। ঘরটা ছিল এতটাই ছোট যে জেলে দুহাত ছড়ালেই দুই দিকের দেয়ালে লেগে যেত। জেলে ছিল খুব সহজ আর হাসি খুশি মানুষ। প্রতিদিন ভোরে সে মাছ ধরতে সমুদ্রের দিকে রওনা দিত। একদিন সকালে সমুদ্র ছিল অদ্ভুত রকম শান্ত, ঢেউগুলো রূপোর মতো ঝলমল করছিল। হঠাৎ তার ছিপে জোরে টান পড়ল, এমন টান সে আগে কখনো অনুভব করেনি। অনেক কষ্টে সে জল থেকে তুলে আনলো এক সোনালি আঁশওয়ালা অদ্ভুত মাছ। মাছটি কথা বলে উঠল। সে বলল, আমি কোনো সাধারণ মাছ নই, আমি এক অভিশপ্ত রাজপুত্র। মাছটি বলল, তুমি আমাকে ছেড়ে দাও, আর তার বিনিময়ে তুমি কি চাও বলো। জেলে কিছু না চেয়েই দয়া করে মাছটিকে আবার সমুদ্রে ছেড়ে দিল। ভালো কাজ করে সে শান্ত মনে বাড়ি ফিরে এলো। জেলে সবকিছু তার বউকে বলল। সব শুনে তার বউ রেগে গেল। সে বলল, তুমি কিছুই চাইলে না? জেলে বলল, না। তখন তার বউ বলে উঠল, তুমি ফিরে যাও আর মাছটিকে বলো আমাদের একটি সুন্দর বাড়ি চাই। অনিচ্ছা সত্ত্বেও জেলে আবার সমুদ্রের দিকে গেল। সেই সোনালি মাছ আবার জল থেকে ভেসে উঠল এবং মাছটি আবার বলল, তুমি কি চাও? তখন জেলে বলল, আমাদের একটি সুন্দর বাড়ি চাই। মাছটি বলল, ঠিক আছে, তুমি ফিরে যাও। জেলে ফিরে গিয়ে দেখল কুঁড়ে ঘরের জায়গায় এখন দাঁড়িয়ে আছে একটি সুন্দর বাড়ি। কিন্তু তার বউ তাতেও সন্তুষ্ট হল না, তার লোভ আরও বাড়ল। আবার জেলে গেল সমুদ্রের কাছে। এবার ঢেউগুলো ছিল আরও অশান্ত। মাছকে সে বলল, তার বউ একটি বড় প্রাসাদ চায়। বাড়ির জায়গায় তৈরি হলো এক বিশাল রাজপ্রাসাদ। জেলের বউ রাজকীয় পোশাকে নিজেকে খুব বড় ভাবতে লাগল। ক্ষমতার নেশায় সে চাকরদের আদেশ দিতে শুরু করল। এবার সে বলল, আমি রানী হতে চাই। সমুদ্র আরও কালো আর ভয়ঙ্কর হয়ে উঠল। মাছটি নীরবে সব কথা শুনল। জেলের বউ রানী হল, কিন্তু তার লোভ থামল না। সে এবার সম্রাজ্ঞী হতে চাইল। ঝড়ো সমুদ্র যেন রেগে উঠল। মাছটি এবার আগের মতো উজ্জ্বল ছিল না। শেষ পর্যন্ত জেলের বউ বলল, আমি ঈশ্বরের মতো হতে চাই। মাছটি কিছুক্ষণ নীরব রইল, তারপর শুধু বলল, বাড়ি যাও। জেলে দৌড়ে বাড়ির দিকে ছুটল। সবকিছু আগের মতো হয়ে গেছে, প্রাসাদ নেই। ভাঙা কুঁড়ে ঘরের পাশে তার বউ কাঁদছে। জেলে চুপচাপ তার পাশে বসে রইল। সমুদ্র আবার শান্ত হয়ে গেল। জেলে বুঝতে পারল লোভই সবকিছুর কারণ। তার বউ মাথা নিচু করে নিজের ভুল বুঝল। তারা আবার সাধারণ জীবন শুরু করল। জেলের মুখে শান্ত হাসি ফুটে উঠল। এই গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়, যার লোভের শেষ নেই তার সুখও কখনো টেকে না।